কোথাও কেউ ভালো নেই, যার যার মন খারাপের সাক্ষী কেবল সে একাই। কেউ তোমায় তার দুঃখগুলি বলছে না বলে ভেবে বসো না তার জীবনে হয়তো কোনো দুঃখ বলতে কিছুই নেই। কাউকে সবসময় হাসতে দেখেই ভেবো না তার কখনো মন খারাপ হয় না। কারো বাইরের চলাফেরা দেখে কখনো তার ভেতরে বয়ে যাওয়া ঝড় উপলব্ধি করা যায় না। খুঁজে দেখো, দুঃখ না বলা মানুষটির জীবনেও হয়তো দুঃখ কষ্টের কোনো শেষ নেই। সবার সামনে হাসতে থাকা মানুষটিও হয়তো প্রতি রাতে বালিশে মুখ চেপে কেঁদে বুক ভাসায়। ভালোবাসা বলতে কোনো শব্দ নেই বলা মানুষটিও হয়তো কাউকে অসম্ভব রকমের ভালোবেসে ঠকেছিল চরমভাবে। সবাই বেঈমান বলা মানুষটিকে হয়তো বিপদে তার আপনজনেরাও দূরে ঠেলে দিয়েছিল নির্মমভাবে। শক্ত হয়ে পৃথিবীর বুকে কেউ জন্মায় না, পরিবেশ পরিস্থিতি মানুষকে শক্ত করে তোলে। তুমি যা দেখছো, যা জানছো, তার পিছনে আরও একটা চিত্র রয়েছে যা তোমার অদেখা এবং অজানা। আঘাতে সকলের সমপরিমাণই কষ্ট হয়, কারণ সকলেই রক্তে মাংসে গড়া মানুষ। কাউকে আলাদাভাবে ইট সিমেন্ট কিংবা লোহা দিয়ে গড়া হয়নি যে আঘাতে তার কষ্ট হবে না। কিন্তু একের পরে এক আঘাত পেতে পেতে মানুষ আসলে এক সময় আঘাতে অভ্যস্ত হয়ে যায়, চুপচাপ থাকা খুব ভালোভাবে শিখে যায়। কিন্তু এর মানে এই না তাকে কষ্ট ছুঁতে পারে না, কষ্ট তারও হয়, তবে সে অন্যদের মতো শোরগোল না করে নীরবে তা সয়ে যায়। দুঃখ কষ্ট খারাপ লাগা অপূর্ণতা অপ্রাপ্তি সবার জীবনেই আছে। হয়তো কেউ তার জন্য প্রকাশ্যে শোক পালন করে, কেউ বা আবার নীরবে কেঁদে মরে। কিন্তু দিন শেষে সবারই নিজস্ব কষ্ট আছে। তুমি আমি কেউই বাকি নেই।